আসসালামু আলাইকুম। মিনিজো চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে সামনে শীত আসতেছে, মানে শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে ঠান্ডাজনিত রোগ থেকে আপনি রক্ষা করবেন। মানে একদম ঘরোয়া পদ্ধতিতে কিছু বলবো, যেগুলো আপনি নিয়ে মানে কোনো খরচ ছাড়াই একদম ঘরোয়া যে আপনার কিছু ব্যবহৃত জিনিস দিয়ে আপনি এটা করতে পারবেন এবং আপনার পাখিকে মানে সর্দি কাশি থেকে বাঁচাতে পারবেন। কারণ সর্দি কাশি পাখির জন্য খুবই মানে ভয়াবহ একটা রোগ। একবার সর্দি যদি হয় পাখি, তাহলে বাঁচানোটা খুবই টাফ। আপনার বার্জিকার পাখির খাঁচাটা যদি মানে খোলা স্থানে থাকে, যেমন বাসার বাইরে থাকে, বারান্দায় থাকে, বা আরও অনেকের অনেক ধরনের খাঁচা থাকে বিভিন্ন জায়গায় সেট আপ করে, তো অনুযায়ী আপনি যদি খোলা স্থানে থাকেন তাহলে অবশ্যই মানে শীতের এই যে কুয়াশা বা ঠান্ডা বাতাস ওটা যেন খাঁচার মধ্যে সরাসরি না ঢুকতে পারে সেটা আপনাকে দেখতে হবে। এর জন্য আপনাকে কী করতে হবে, মানে খাঁচাটা ঢেকে দিতে হবে প্লাস্টিক বা পুরনো কাপড়, আপনার ব্যবহৃত কাপড় হতে পারে সেটা, বা মানে বাজার থেকে কম দামে সস্তায় কেনা প্লাস্টিক দিয়ে আপনি চারপাশ ভালোভাবে মুড়ে দিতে পারেন এবং সামনের সাইডটা খোলা রাখতে পারেন, যেহেতু আপনি খাবার পানি বা অন্যান্য যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলো দেওয়ার জন্য। আমি আপনাদের ছোট্ট একটা দেখাচ্ছি যে আমি কিভাবে দিছি। দেখতে পাচ্ছেন এই যে পাশে সাদা প্লাস্টিকের ব্যাগ, বাজার থেকে বাজার করার যে ব্যাগ, ওই ব্যাগ পরিত্যক্ত ব্যাগ এক পাশে দেওয়া আছে, উপরেও ব্যাগ দেওয়া আছে, পাশে ব্যাগ দেওয়া আছে এবং সামনের সাইডটা আমি খোলা রাখছি, যেহেতু আমার খাবার বা প্লাস পানি দিতে হয় দিনে 2 বার করে, তার জন্য। আর